আসসালামু আলাইকুম আইহান। ওয়ালাইকুম আসসালাম মামা। বাথরুমের দোয়াটা বলো তো বাবা। Okay. Alama, ini, you tell me, okay? তুমি Alama, বলো। ini, aku pikir minum, hubsi, what? Habis? মাশাআল্লাহ। ওকে, Okay. এখন বলো বাথরুম থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়? আচ্ছা, হাঁচি দিলে কি বলতে হয়? Alhamdulillah. মাশাআল্লাহ। এখানে এসে বসো। Okay. কোনো কিছু সুন্দর দেখলে কি বলতে হয়? Huh? Panine? না, বলছি কোনো কিছু সুন্দর দেখলে কি বলতে হয়? Okay, Bobo. তুমি বলো মাশাআল্লাহ। Mashallah. মাশাআল্লাহ।